কেমন আছেন সবাই? আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনারা মোটরসাইকেলে যে অ্যানালগ মিটার অনেকে আছে, ডিজিটাল মিটার নষ্ট হয়ে যাওয়ার পরে অ্যানালগ মিটার ইনস্টল করেন, অথবা শখের বসে অনেকে ভিনটেজ লুক দেওয়ার জন্য ডিজিটাল মিটারকে সরিয়ে দিয়ে আপনারা নর্মালি এরকম একটা অ্যানালগ মিটার ইনস্টল করেন। সেই ক্ষেত্রে এই মডেলটা অথবা এরকম একটা মডেলের অ্যানালগ মিটার আপনারা ইনস্টল করেন, সেই ক্ষেত্রে সবচেয়ে বড় সমস্যা যেটা হয়, এই এই মিটারটার ওয়্যারিংয়ে নিউট্রালের জন্য কোনো ধরনের আলাদা গ্রাউন্ড দেওয়া থাকে না। দ্যাট মিন্স আপনি যখন সমস্ত ওয়্যারিং কমপ্লিট করতে পারবেন, কিন্তু নিউট্রালটা নর্মালি আমাদের বাইকে নেগেটিভের সাথে ওয়্যারিং করা থাকে, যেন পজিটিভটা পায় সবসময়, নেগেটিভটা সুইচ করে আপনার গিয়ার লিভারটা শিফট করলে যে সুইচটা হয় সেটা নেগেটিভের মাধ্যমে ট্রিগার করে। তো আপনারা যারা মানে কোনো ধরনের টেকনিশিয়ান ছাড়া নিজে যখন ওয়্যারিংটা করতে যান, তখন আপনারা এই সমস্যাটার সম্মুখীন হন সবার আগে। সেটা যে এই নেগেটিভের পাওয়ার সাপ্লাইটা কিভাবে দেবেন সেটা নিয়ে। তো সেই ক্ষেত্রে সবার আগে যে সমস্যাটা হয় সেটা যে আপনারা এটার একটা নেগেটিভের সাহায্যে একটা সুইচ করতে পারেন না। এটার একটা সমাধান রিলে। আমি এক্সপ্লেন করবো ওয়্যারিংটা কিভাবে বেসিক্যালি দেওয়া হয়। যেমন যদি আপনার ওয়্যারিংয়ে এরকম তারগুলো থাকে, একটা ব্যাকলাইটের জন্য দেওয়া, এই রেড কালারেরটা, কালোটা পাওয়ারের নেগেটিভ, এই কালোটা আবার নিউট্রাল গিয়ারের নেগেটিভ, আবার এখানে নিউট্রাল গিয়ারের জন্য গ্রিন কালারের একটা তার আছে, হলুদগুলো ইয়েলোগুলো আপনার ওই টার্নিং সিগন্যালের জন্য, আর এটা হেডলাইটের হাই বিম ইন্ডিকেটর, এই যে ব্লুইশ টাইপের যে কালারটা। এইরকম যদি আপনার ওয়্যারিংয়ের তার থাকে, সেক্ষেত্রে আপনার সমস্যা হবে না। কিন্তু সমস্যাটা হয় কোথায় জানেন? সেটা যে এই যে নিউট্রালের যে গিয়ারের পজিটিভ তারটা, এখানে নিউট্রালের জন্য যে আরেকটা নিউট্রাল গিয়ার নেগেটিভের তার আছে, সেটা দেওয়া থাকে না। শুধুমাত্র একটা কমন গ্রাউন্ড, এই যে মনে করেন এরকম একটা ব্ল্যাক কালারের কমন গ্রাউন্ড থাকে ওই মিটারগুলোতে, যেখানে আপনি নিউট্রালের গিয়ারটার যদি আপনি কমন গ্রাউন্ড ইউজ করেন, সেই ক্ষেত্রে নিউট্রালের গিয়ারটা সারাক্ষণই জ্বলে থাকবে, কিন্তু আপনার নিউট্রালটা ইন্ডিকেট করবে না। তখন আপনাকে এই নেগেটিভ সুইচিং করতে গিয়ে আপনাকে রিলে ব্যবহার করতে হবে। রিলের কাজটা নর্মালি একটা সুইচ, কিন্তু এই ক্ষেত্রে যেই কাজটা করবে সেটা আপনি নেগেটিভ সিগন্যাল দিবেন, কিন্তু সেইটাকে সে কনভার্ট করে সুইচ করে পজিটিভ সিগন্যাল হিসেবে পাঠাবে। এবং রিলের এই যে আপনি কমন গ্রাউন্ডটা যখন লাগাবেন, ব্যাকলাইটের লাইটটা যখন আপনি ইগনিশনটা অন করবেন, তখন ব্যাকলাইটের ডিসপ্লেটা জ্বলবে। তারপরে আপনি যখন হাই বিম ইন্ডিকেট করবেন, যখন আপনার ইগনিশন অন, কমন গ্রাউন্ড যখন বডিতে লাগানো থাকবে, তখন আপনি ইন্ডিকেশন দিলেই সে হাই বিমটা ইন্ডিকেট করবে, টার্নিং সিগন্যাল ইন্ডিকেট করবে। কিন্তু যখন আপনি নিউট্রাল, এখন যদি আপনি নিউট্রালের সাথে এইটা দেন, নিউট্রালের সুইচটা কিন্তু নেগেটিভ, এখন যদি আপনি পজিটিভটা এটার মধ্যে দিয়ে দেন, নিউট্রাল কিন্তু জ্বলবে না। আবার যদি নিউট্রালের এই পজিটিভটা আপনি পজিটিভের সাথে দিয়ে রাখেন, তাহলে আপনার নেগেটিভ আপনি পাচ্ছেন না, কারণ বেশিরভাগ অ্যানালগ মিটারগুলোতেই এই নিউট্রাল গিয়ারের নেগেটিভ এই তারটা থাকে না। সেই ক্ষেত্রে আমাদের তখন রিলের সাহায্য নিতে হয়। এই ক্ষেত্রে যেটা হবে, এই যেমন এইরকম যদি একটা ডিজিটাল মিটার হয়, এই ক্ষেত্রেও কিন্তু আপনি এই সমস্যাটায় পড়বেন না। কিন্তু এটার জন্য দেখেন ইন্ডিকেট করা আছে যে ব্ল্যাক কালারেরটা পজিটিভ, গ্রিন কালারেরটা নেগেটিভ, ব্লু কালারেরটা হেডলাইটের পজিটিভ, অরেঞ্জ কালার লেফট টার্ন সিগন্যাল, লাইট ব্লু রাইট টার্ন সিগন্যাল পজিটিভ, গ্রাউন্ড গ্রিন অ্যান্ড রেড নিউট্রাল গিয়ারের জন্য, ব্লু অ্যান্ড হোয়াইট ফুয়েলের জন্য। এইখানেও কিন্তু দেখেন একটা কমন নেগেটিভ দেওয়া গ্রিন কালার, এছাড়া কিন্তু ওদের জন্য নিউট্রাল ইন্ডিকেশনের জন্য আলাদা করে কিন্তু কোনো নেগেটিভ দেওয়া নেই। সেই ক্ষেত্রে আপনি একই ঝামেলায় পড়বেন। তো এই সমস্যাটা সমাধান করতে গেলে আপনাকে রিলের সাহায্য নিতে হবে। এখন আপনারা ভিডিওটা হয়তো একটু বড় হয়ে যেতে পারে, কিন্তু আপনার বোঝার জন্য আমি যদি এক্সপ্লেন করে দিই, আপনি কাজটা আপনার সহজভাবেই আপনি করতে পারবেন। রিলে বেসিক্যালি দুই প্রকারের হয়, 4 পিনের হয় একটা, 5 পিনের হয় একটা, অটোমোবাইলের ক্ষেত্রে। তো 4 পিনের রিলেগুলো সাধারণত দেখতে এইরকম হয়। এইটা এটার একটা নির্দিষ্ট মান থাকে, অ্যাম্পিয়ার থাকে। যেমন এটা 30 অ্যাম্পিয়ারের একটা রিলে, এটা 4 পিনের। তো এরকম জাপানি রিলেও আছে, ওইগুলোর প্রাইস একটু বেশি পড়ে। নর্মালি চাইনিজ রিলেগুলো আমরা একটু কম দামে পেয়ে যাই। তো
তো এইরকম যে দুইটা টাইপের রিলে হয়, এটার মধ্যে এই যে দেখেন এটা হচ্ছে 4 পিনের একটা রিলে, এই যে একটা দুইটা তিনটা চারটা পিন, এটা হচ্ছে 5 পিনের একটা রিলে, এটা চেঞ্জ ওভার রিলে। মানে এই 4 পিনের রিলেটা আবার দুইটা টাইপের হয়, একটা হচ্ছে ওপেন হয়, একটা ক্লোজ হয়। এটাও আমি এক্সপ্লেন করতেছি ইন শর্ট, আপনি বুঝতে পারবেন। তো ওপেনটা হচ্ছে এই রকম, এই যে চারটা পিন, এই যে 87 86 30, তারপরে হচ্ছে 85, একটা কয়েলের সাহায্যে 86 থেকে হচ্ছে 85 পর্যন্ত একটা কয়েল থাকে, এবং এই যে এই সুইচ 87 এবং 30 এই সুইচটা কিন্তু ওপেন, এটা হচ্ছে ওপেন। আবার নর্মালি ক্লোজড একটা থাকে, যেটা হচ্ছে আপনি পাওয়ার দিলে সেটা ওপেন হয়, এই যে এটা হচ্ছে ক্লোজড এডিশন। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে এই দেখেন 87 85 এটাই কিন্তু কয়েলের অংশ থাকে, সুইচিংটা হচ্ছে এটা নর্মালি ক্লোজ থাকে, যখন আপনি পাওয়ার দিবেন তখন ডিসকানেক্ট হয়ে যাবে নর্মালি। আবার যেটা হচ্ছে ওপেন থাকে সেটা পাওয়ার দিলে কানেক্টেড হবে। তা আমরা নর্মালি যেটা হচ্ছে ক্লোজ যেই এটা থাকে ওইটাই আমরা, ওপেন যেটা থাকে সেটাই আমরা পাই নর্মালি। তো আমরা যেটা নিয়ে কাজ করবো, এটার একটা কানেক্টর পাওয়া যায় এরকম, আপনি চাইলে এরকম কানেক্টর লাগিয়ে তারপরে রিলেতে করতে পারেন, এই যে এরকম টাইপের কানেক্টর হয় 4টা পিনের বা 5টা পিনের হলে। তো আমরা হচ্ছে যেটা দেখব সেটা হচ্ছে যে নেগেটিভ সুইচিং। তো আপনারা যেই সমস্যাটা হচ্ছে, এই যে দেখেন এই যে একটা হচ্ছে কি বলে ডায়াগ্রাম, এই ডায়াগ্রামের আমরা হচ্ছে নেগেটিভ সুইচিংটা দেখব। নর্মালি এইটা মনে করেন আপনার হচ্ছে এই লাইটের যে জায়গাটা, এটা হচ্ছে আপনার নিউট্রাল লাইট, নর্মালি আপনার নিউট্রাল লাইটটা। তো আমরা যেটা করব সেটা হচ্ছে এই 86 85 তো কয়েল, মাঝখানে একটা কয়েল থাকে, এই কয়েলের জায়গাটা তো হচ্ছে আমরা এই এই 30 নাম্বার পিন এবং 86 নাম্বার পিন যেটা হয়, এই দুইটা পিনকে শর্ট করে পজিটিভ করে দিব, অথবা আমরা চাইলে 87 এবং 85 নাম্বার পিনটা এই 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 সাইডটাও ইচ্ছা করলে আমরা শর্ট করে পজিটিভের সাথে কানেক্ট করতে পারি। তো এখানে যেহেতু এটাই দেওয়া আছে, আপনারা এটাই মেনে নেন যে 30 আর 86 নাম্বার পিনটা আমরা হচ্ছে পজিটিভের সাথে কানেক্ট করব। ব্যাটারির নেগেটিভ তো চেসিসের সাথে গ্রাউন্ড করা থাকেই নর্মালি। তো হচ্ছে আমাদের নিউট্রালের যে লাইটের পজিটিভ পিনটা আছে সেটা আমরা কানেক্ট করব 87 নাম্বার পিনের সাথে, পজিটিভ সাইডটা। আর নেগেটিভ যে সাইডটা আছে সেটা আমরা কানেক্ট করব 85 নাম্বার পিনের সাথে। যখন আপনার বাইকটা ইগনিশনে থাকবে, মানে আপনি যখন চাবিটা অন করলেন, তখন সে কিন্তু হচ্ছে যদি নিউট্রালটা, আপনার গাড়িটা যদি নিউট্রাল কন্ডিশনে থাকে, তখন হচ্ছে এই গ্রাউন্ডটা পাওয়ার কারণে তখন এখানে আপনি নেগেটিভের ইনপুটটা দিবেন, সে এটা সুইচ করে এটা পজিটিভ সাপ্লাই দিবে আপনার ডিসপ্লের ইন্ডিকেটরের মধ্যে। তো সেই পজিটিভ লাইটটা হচ্ছে তখন হচ্ছে আপনার লাইটটা গ্লো করবে। আবার যখন হচ্ছে আপনি গিয়ারটাতে শিফট করবেন, সাথে সাথে এই গ্রাউন্ডটা কিন্তু কাট হয়ে যাবে, যেহেতু গ্রাউন্ডটা এটা সুইচটা কাট হয়ে যাবে, তখন আপনার নিউট্রাল লাইটটা অফ হয়ে যাবে। তো এই পিনটার মাধ্যমে আপনারা নর্মালি এই সুইচটা দিয়ে এই রিলেটার মাধ্যমে এই সমস্যাটার সমাধান করতে পারবেন। এখানে যদি 5 পিনেরও হয় আপনার রিলেটা, সেখানে 5 নাম্বার যে পিনটা, সেই পিনটাকে ইউজ করা লাগবে না, আপনি এই 4টা পিন ইউজ করলেই হবে। এই 86 এবং 85 নাম্বার পিনটাই হচ্ছে এই মেইন কয়েলটা। তো আপনি এই সাইড দিয়ে শর্ট করেন বা এই সাইড দিয়ে শর্ট করেন, কোনো সমস্যা নেই। আপনি যদি এই সাইড দিয়ে করেন 85 87 85 এবং 87 এর পিনে যদি আপনি পজিটিভ দিয়ে দেন, তাহলে হচ্ছে এটা উল্টে যাবে। তখন হচ্ছে 86 এ আপনার সুইচটা, নেগেটিভ সুইচটা দিতে হবে, তখন 30 থেকে আউটপুট বেরোবে। এটা ডান বাম হলে কোনো সমস্যা নেই, আপনারা নর্মালি এটা যে কোনো সাইড দিয়ে করতে পারবেন। এইটা একটা বড় ধরনের সমস্যায় পড়ে মানুষ নর্মালি এটা করতে গেলে। আমাদের বেসিক্যালি রিলেটা ইউজ করা, এই এই ফাংশনের ইউজ করার কারণ হচ্ছে নেগেটিভ সাইড থেকে আমরা সুইচ করব তাই। এখন যদি আপনারা বলেন যে পজিটিভ সাইড থেকে সুইচ করে অনেকের, যেমন হর্নের ক্ষেত্রে পজিটিভ সাইজের সুইচটা থাকে, সেটা কিভাবে করবে? এটা হচ্ছে এই পজিটিভ সাইডের সুইচের ডায়াগ্রাম। এটা দেখেন আপনি 30-তে হচ্ছে আর 86-এ এইভাবেই 30 থেকে 30-তে পজিটিভ দেওয়া, আবার আরেকটা পজিটিভের সুইচ হচ্ছে 86-এ দেওয়া। তো আপনি যখন আর হচ্ছে 85-এ পিনটা গ্রাউন্ড করা থাকে, মানে বডির সাথে চেসিসের সাথে গ্রাউন্ড করা থাকে, তখন হচ্ছে সেটা নেগেটিভ পাবে স্বাভাবিকভাবেই। আপনি যখন হচ্ছে এই 86-এর সুইচটা অন করবেন, তখন 87 থেকে পজিটিভ আউটপুটটা যাবে।
আপনার ডিভাইসে, আপনি সেটা এটা হর্ন হতে পারে অথবা লাইট হতে পারে, হেডলাইট হতে পারে, যে কোনো কিছু হতে পারে যেটা আপনি রিলে ইউজ করবেন। রিলেটা কিন্তু অ্যাকচুয়ালি অনেকে ভাবে যে ব্যাটারির উপর কিন্তু প্রেশারটা কম হয়, কিন্তু রিলের কাজটা আসলে প্রেশার না। রিলের কাজটা আসলে হচ্ছে যে আপনি যে আপনার অটোমোবাইল ডিভাইস যেগুলো, যে মোটরসাইকেল বলেন, গাড়ি বলেন, সেই ক্ষেত্রে যে আমরা যে সুইচগুলো ব্যবহার করি এগুলো খুবই মানে লো কারেন্ট হ্যান্ডেল করতে পারে। তো কারেন্টের ফ্লো যখন বেড়ে যায় তখন ওই সুইচটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো ওই যেন ওই কারেন্ট, অত্যাধিক কারেন্টে যেন আপনার ডিভাইসটার সুইচটা ক্ষতিগ্রস্ত না হয়, সেইটার জন্য এই সুইচের যে ওভার কারেন্টের লোডটা আছে সেটা রিলে কন্ট্রোল করে। রিলেতে হাই কারেন্ট মানে হচ্ছে অ্যাম্পেয়ার যদি বেশি পরিমাণের হয়, তার রেটেড এম্পেয়ারের চেয়ে যদি বেশি হয় তাহলে হয়তো রিলে কেটে যেতে পারে, কিন্তু নর্মালি তো হয় না। আমরা 30 এম্পেয়ারের যদি মানে 30 এম্পেয়ারের যদি একটা রিলে ব্যবহার করি সেক্ষেত্রে আপনার নর্মালি আমাদের হেডলাইটগুলো বা হর্নগুলো হচ্ছে 20-25 পর্যন্ত নর্মালি উঠে, যদি আমরা হেভি টাইপের কোনো কিছু ইউজ না করি। তো সেই ক্ষেত্রে সেই লোডটা তারা খুব সহজেই সুন্দর সাবলীলভাবে তারা নিতে পারে, তখন এই সমস্যাটা হয় না। তো এইটা হচ্ছে রিলে ব্যবহারের মেইন কারণ। এটাতে রিলের কিভাবে হয়, আর হচ্ছে রিলের প্রত্যেকটা রিলেতেই নর্মালি এরকম পিনের একটা লেআউট থাকে। এই যে দেখেন 4 পিনের রিলেগুলোতে, এই যে দেখেন এটা 86 নাম্বার পিন, এটা 85 নাম্বার পিন, এটা 30 নাম্বার পিন, আর হচ্ছে এটা 87 নাম্বার পিন। এই যে 87A 87 নাম্বারের আরেকটা পিন থাকে যদি 5 পিনের রিলে হয়। এটা বডির মধ্যে ডায়াগ্রাম দেওয়া থাকে। এই যে দেখেন এই রিলের বডির মধ্যে কিন্তু ডায়াগ্রাম, যে 4 পিনেরটার মধ্যে ডায়াগ্রাম দেওয়া আছে। তো কোনটা কি, যেমন এই যে দেখেন 86-85 এই দুইটার মধ্যে হচ্ছে কয়েল, এই যে দেখেন এখানে ইন্ডিকেশন আছে একটা। আপনার প্রয়োজন অনুযায়ী আপনি নর্মালি রিলেটা কিনতে পারবেন। 80 থেকে 100 টাকা নর্মালি চাইনিজ রিলেগুলো। যদি জাপানি হয় তাহলে হয়তো একটা দাম বেশি পড়বে। নর্মালি আমাদের এত লোডের কিছু তো দরকার পড়ে না। তো সেই ক্ষেত্রে আমরা এই যে সমস্যাটা, এই এই মিটার কনসোলটা ইনস্টল করতে গেলে আমরা যে সমস্যাটাতে আমরা পড়ি সেই সমস্যাটা কিন্তু সমাধান করতে পারবেন এই নেগেটিভ সুইচিং এর মাধ্যমে। আর পজিটিভ সুইচিং করলে হচ্ছে আপনি হর্নের ক্ষেত্রে, হেডলাইটের ক্ষেত্রে এই রিলেটা ব্যবহার করতে পারবেন। আমার হয়তোবা এক্সপ্লেনেশনটা কতটুকু কী ছিল বা আপনাদের কতটুকু উপকারে লেগেছে সেটা আমি বলতে পারছি না, আপনারা সেটা জানাবেন অবশ্যই। আমি ভিডিওটা কিভাবে বানালে আপনাদের জন্য বোঝা আরও সহজ হবে সেইভাবে যদি বলে দেন, পরামর্শ দেন, আমি অবশ্যই নেক্সট টাইম ট্রাই করব ওইভাবে করে ভিডিও করার। সবাই ভালো থাকবেন।